What the microbit is a very simple computer. And what you can do is you write computer programs using a block editor. This allows you to program in a very visual way that kids enjoy and they can understand more easily than lines of text. Computers are everywhere. We use computers every day with our laptops, our smartphones, games consoles, calculators. These are all forms of computers. And with computer programming, we not only use computers in a way other people have designed them, but we can make computers work the way we want them to do. বাচ্চারা এই জিনিসটি শিখছে এটি তাদের অনেক ইউজে আসবে ভবিষ্যতে তারা অনেক বেশি অ্যাডভান্টেজ পাবে তারা নিজেরা একটি ইন্টারেস্ট পেল এখান থেকে দেশে অনেক কিছু পাওয়ার আছে কোডিং একটি বড় জিনিস আমার মতে এটি অনেক অনেক বেশি গুরুত্ব আমাদের প্রত্যেক দিনের জীবনে সো আই থিংক দিস মাইক্রোবিট ইজ রিয়েলি হেল্পিং কিডস ইনটু লার্নিং এন্ড বিইং মোর ইন্টারঅ্যাকটিভ উইথ কোডিং দিস ইজ বেসিক্যালি ব্রিংইং ইন কিডস and showing them that coding isn't really just numbers and digits and it's something more than that and you can do so many things with coding and once we do that I think it's going to help kids later on in their aspects of life in their career or wherever they're going to go and I think this should be included in the education system of our country this is a very interesting concept so teachers parents whoever is watching this definitely encourage this for little kids because they can get super creative with it and it can be really fun as well. So get creative because this has a lot of chance for you to turn into a creative person and have a creative thought process because you're going to get into coding as well. And that's going to help you be more tech savvy and into technology and entertainment. And British Council here in the Cultural Centre, they're also doing sessions and they're going to be taking it to different parts of Bangladesh as well. আমার কাছে মনে হয় ইটস এ ভেরি গুড স্টার্টিং পয়েন্ট এখান থেকে পরবর্তীতে আরও জটিল ধরনের প্রোগ্রামিং শিখতে খুব সাহায্য করবে কোডিং প্রোগ্রাম খুবই গুরুত্বপূর্ণ এটি পরবর্তীতে তাদের চাকরির ক্ষেত্রেও যেমন প্রয়োজন হবে নিজেরা যদি কোনো উদ্যোগী হয় সেক্ষেত্রেও তার প্রয়োজন হবে সেই প্রয়োজনটা কোডিং প্রোগ্রাম মেটাবে বাসায় গিয়ে সে খুবই ইন্টারেস্টেড যে মা আমি তো আসলে এই প্রোগ্রামারই হতে চাই এবং এটা আমার জন্য খুব মানে প্রাথমিক স্টেজটা আমার জন্য আরও ইন্টারেস্টটা বাড়িয়ে দিল ওদের পরবর্তী সময়ের জন্য এটা কাজে লাগবে ওদের চাকরি জীবনে বিভিন্ন ক্ষেত্রে কাজে লাগবে এটা আর ওরা শুরু করছে এটা এখন The Microbit Educational Foundation is a non-profit organisation enabling children around the world to get creative with technology and gain digital skills in schools, in clubs, in libraries and in their homes. The BBC Microbit is really, really easy to use. With little training and can be programmed using a variety of coding platforms on a PC, laptop or Bluetooth-enabled smartphone or tablet. Our vision is to power imagination with code and for young people in Bangladesh to get creative, get connected and get coding. Microbit থেকে আমি প্রোগ্রামিং যেটা শিখলাম খুবই এসেনশিয়াল আমি মনে করি কিন্তু স্কুলে ওই সব শেখানো হয়নি এখানে অনেক যত্ন নিয়ে শেখানো হয়েছে অ্যান্ড অ্যাকচুয়ালি একটা ফরেনারকে ডাকা হয়েছে এবং অনেক ভলেন্টিয়ার ভাড়াও ছিল যারা আমাদের খুব যত্ন করে শিখেছে অ্যান্ড অ্যাকচুয়ালি এটা খুবই ডিফারেন্ট স্কুলের টিচিং থেকে খুবই যত্ন নেওয়া হয়েছে এক সময় কম্পিউটার প্রোগ্রামার হওয়ার ইচ্ছা ছিল তাই এখন আমি এর মাধ্যমে ভবিষ্যতে আরও অনেক কিছু শিখতে পারবো এখন এটা হলো আমার প্রাইমারিভাবে আমাকে অনেক কিছু জানিয়ে দিয়েছে যে ভবিষ্যতে আরও কী কী হতে পারে এটা থেকে স্কুলে কম্পিউটার ক্লাসগুলোর সাথে মাইক্রোবিটের ইয়েটা হলো পার্থক্যটা হলো যে এখানে আমরা যেভাবে এখানে যেমন ডজ বলে গেমটা হচ্ছে এই ডজ বলে গেমটার মাধ্যমে আমরা জানতে পারছি নিজেদেরকে এবং এই গেমটা সম্পূর্ণভাবে নিজেদের মাধ্যমে প্রোগ্রামিং করে যা স্কুলের প্রোগ্রামে স্কুলের ক্লাসের সাথে একদম সম্পূর্ণ আলাদা এছাড়াও আমরা যেমন বিভিন্ন ধরনের গেম স্নেক স্লাইডার্স গেম তারপরে হেড টেল টস এসব জিনিসপত্র আমরা শিখতে পেরেছি কম্পিউটারের মাধ্যমে যা আগে আমরা কখনো জানতে পারতাম না ইটস ভেরি ইউজার ফ্রেন্ডলি আই লাইক ইট ইট কোপস আপ উইথ মোস্ট অফ দ্য এজার্স লাইক আস ইটস সো ফান টু ইউজ মাইক্রোবিট অ্যাকচুয়ালি Get creative, get connected, and get coding because coding can also get fun.